তো আমি কিন্তু এখন চলে আসছি একদম ভিশনের গোডাউনে। দেখতে পাচ্ছেন হিউজ হিউজ কিন্তু এসির কালেকশন এখানে রয়েছে। হঠাৎ ভাই এত এসি, মানে চাহিদা কি অনেক বেড়ে গেছে নাকি ভাই? ভাই আসলে এত পরিমাণে চাহিদা, অনেক সময় কোম্পানি প্রোডাক্ট দিতে পারে না। বিশনের প্রোডাক্ট এত চাহিদা, কোম্পানি নিজেও চিন্তা করতে পারে না যে এত এসি চলবে। ঠিক আছে, আসলে বিশনের কোয়ালিটি ফুল খুবই ভালো। আর বর্তমানে কিন্তু মানুষ এটা আস্থা মানে বুঝতে পারছে যে না, এটা বাংলাদেশি ব্র্যান্ড, এটা কোয়ালিটিপূর্ণ একটা ব্র্যান্ড। এই জন্য মানুষ কিন্তু ভালোটা চাহিদা চলে আসছে। গ্যারান্টি ওয়ারেন্টি তো বেশি ভাই। হ্যাঁ, 10 বছর গ্যারান্টি। আপনি দেখেন আমাদের প্রত্যেকটা যে মডেল নাম্বার দেওয়া আছে আপনি দেখে নিতে পারবেন। এবং কি আপনার এই যে অনেকে বলেন যে ভাই বিদ্যুৎ খরচটা কিরকম আসে, এই দেখেন ডুয়েল ইনভার্টার, ডুয়েল ইনভার্টার একদম এনার্জি সেভিং। হ্যাঁ, ডাবল আপনি ডাবল সাশ্রয়ী করবে, ডাবল সাশ্রয়ী করবে। এবং কি 100% কভার দেখেন। আচ্ছা 100% কিন্তু কভার। আমি একটু দেখাই দিচ্ছি। আর যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট, যা বলবে তাই কিন্তু সত্যি। হ্যাঁ 100%। আপনার একদম দেখা যাচ্ছে বিশন কোম্পানি একটা বিশ্বস্ত কোম্পানি, প্রাণ আরএফএল গ্রুপের প্রোডাক্ট, বাংলাদেশ এটা পপুলার ব্র্যান্ড। এই দেখেন আপনি দেখেন আরএফএল কিন্তু লেখা, দেখছেন আরএফএল, এই যে আরএফএল গ্যারান্টি কিন্তু আরএফএল লেখা আছে। ঠিক আছে। আর ভাই আজকে কিন্তু প্রাইস দিতে হবে, কিন্তু ধামাকা প্রাইস দিতে হবে, একদম হোলসেল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে নিতে পারবেন। ইলেকট্রনিক্স বাজার মানে তো জানেন আপনারা, একদম হোলসেল প্রাইস। আর এটা কিন্তু ট্রাস্টেড শপ ইলেকট্রনিক্স বাজার। ইলেকট্রনিক্স বাজার আসলে সব ধরনের প্রোডাক্ট কিন্তু একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন। হোলসেল প্রাইসে মানে কত পার্সেন্ট দিবেন আজকে ভাই বলেন তো? 15% ডিসকাউন্ট থাকবে, কপার পাইপ অ্যাঙ্গেল যা আছে, এবং কি আপনার ডেলিভারি চার্জ সব ফ্রি, এবং কি বাসায় ইনস্টেশনও ফ্রি। ওকে। আর যদি ভাই বড় কোয়ান্টিটির হয়, লাইক অফিস আদালত এগুলোতে যদি বড় বড় কোয়ান্টিটি নিতে চাই, দিতে পারবেন? 100% দেওয়া যাবে ইনশাআল্লাহ, সমস্যা। আমরা কিন্তু হোলসেল করি, আমরা ব্যবসায়ী করি পাইকারি ভাই। পাইকারি। দেখেন মানে ছোট থেকে বড় সব ধরনের সাইজ কিন্তু अवेलेबल আছে। তো এই মুহূর্তে আমার সামনে রয়েছে আমাদের পছন্দের পারভেজ ভাই। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো ভাইয়া প্রচুর প্রচুর গরম পড়তেছে, মানুষের কাছে টাকাও নাই, কম বাজেটের মধ্যে এসি লাগবে ভাইয়া, अवेलेबल দিতে পারবেন তো? 100% ভাই, আমি কিন্তু সেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমার কিন্তু লাভ বেশি দরকার পড়ে না, বেশি দরকার হলে দোয়া, আপনাদের দোয়া লাগবে। জি। আর বেশি লাভের দরকার নাই, এক কথা লেগে একদম সীমিত লাভে দেন আমার সংসার চললে হইব ভাই। বেশি লাভের দরকার নাই, দেন খালি আপনারা দোয়া করবেন, আপনাদের সেবা দিতে পারি, এই দোয়াটা করবেন। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস আমরা দেখাবো। বিশনের এসি দেখেন, আপনারা অনেকেই দেখা যাচ্ছে কোম্পানি মার্কেট প্রাইস থেকে দাম অনেক বেশি রাখে, অথবা অ্যাঙ্গেল দেয় না, কপার পাইপ দেয় না। হ্যাঁ, আমরা কিন্তু সব দিয়ে দিব ভাই, সব। আপনি দেখেন, আমি একটু দেখাই, এই দেখেন কেবল। ঠিক আছে, এদেন কেবল দেখেন, এটা লাগে ইনডোর ইউনিটের কেবল, আর এটা আউটডোর ইউনিটের কেবল। হ্যাঁ দেখেন সব কেবল কিন্তু দেওয়া আছে, দেখছেন আপনার কেবল দেওয়া থাকবে। এবং কি আপনি দেখেন এই জায়গায় দেখেন এই যে কপার পাইপ, এই দেখেন কপার পাইপ দেখেন দাদা, অরিজিনাল কিন্তু দেখেন মোটা কত দেখেন দাদা, একটু দেখেন পাইপটা একটু দেখায় দেন, অনেক মোটা পাইপ দেখেন, অনেক মোটা পাইপ কিন্তু। রাইট দাদা, আমাদের বডি কিন্তু আর অনেক হেভি থাকবে। আমি অনেক দেখাই, আপনি দেখেন, এই তুমি একটু ওঠো তো, উপরে দেখাও, এটা কালার কিন্তু মরিচা ধরবে না এবং কালার নষ্ট হবে। দেখেন আপনি এরকম 4 জন দাঁড়াইতে পারবে ভাই। 4 জন ভাই? আরে ভাই কোনো সমস্যাই নেই, আপনি অনেক দাঁড়াইলে ভেঙে পড়বে না তো? আরে ভাই দেখেন না, আপনি দেখেন আমি শুধু দাঁড়াবো, আমি তো দাঁড়াইতে উঠতে জায়গা পাইতেছি না। ঠিক আছে, আপনার এটা কিন্তু খুবই ওয়েট নিতে পারে। ঠিক আছে, এটা কিন্তু অনেক অসাধারণ হয়েছে। দেখেন আমি একটু দাঁড়াই দিই, আপনি যদি বলছেন, এই দেখেন, দেখছেন ভাই খুবই অসাধারণ, অনেক মজবুত, অনেক মজবুত। এটা ভাই বিশনের এসি, এটা বুঝতে হবে ভাই। বিশনের এবার দেখেন কোথাও কি কোনো ট্যাপ কিছু খাবে না ভাই, দেখেন অনেক হেভি। এবং এটা কিন্তু আপনার মরিচা হবে না, কালার নষ্ট হবে না। দেখেন আচ্ছা, এরকমই সব সময় থাকবে একদম। এই যে ভীষণ ইনভার্টার দেখেন আপনি, খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু আপনার ভিতরে কপারের, হ্যাঁ, আর আপনার ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা আছে। এবং কি দেখেন এই যে আপনার এটা দেখতেছেন, এই দেখেন এটা কিন্তু অ্যাঙ্গেলও দিয়ে দিচ্ছেন। এটাও ফ্রি ভাই, এটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, কপার পাইপ ফ্রি, কেবল ফ্রি, যা সব ফ্রি ভাই, সব ফ্রি ভাই। ঠিক আছে, অনেকে বলতে পারে যে ভাই এত কম টাকা দিতেছে, কিছু রাইকা মেকা দিতেছে কিনা। ভাই যা আছে সব ফ্রি দিচ্ছি ভাই, কোনো রাইকা দিব না। আপনারা লাগলে বিভিন্ন দোকানে যে চেক করে, হ্যাঁ, যাচাই করে দেখে যদি ভালো মনে হয় তাহলে আমার কাছ থেকে ভাই আপনি কানেক্ট করতে পারবেন, পারচেজ করতে পারবেন ইলেকট্রনিক বাজার থেকে। জি। তো আগের ভিডিওতে ভাই আমি কিছু মডেল দেখছিলাম, এখন দেখতেছি পুরো নতুন নতুন কালেকশন চলে আসছে ভাই। এই গরমে অনেকে বলে যে ভাই সব সময় তো একই মডেল কিনতে, আমরা আমাদের কোম্পানিগুলো দেখেন নতুন ডিজাইনের কিছু এসে নিয়ে আসছে। ডিজাইন দেখেন, দেখছেন খুবই চমৎকার। আমি প্রত্যেকটাই বলে দিব, এমনকি বর্তমান মার্কেট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস সব বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের শুরু থেকে পুরো ভিডিওর ভিতরে আপনারা থাকেন, দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আপনি আরো কিছু দেখা দিচ্ছি, দেখেন অনেকে বলতে পারেন যে ভাই গ্যারান্টি কার্ডটা দেখি, এই যে আমি গ্যারান্টি কার্ডটা দেখাই দিই। দেখেন এই দেখেন, এই যদি নন ইনভার্টার নেন সেক্ষেত্রে 5 বছরের গ্যারান্টি থাকবে, আর যদি ইনভার্টার নেন 10 বছরের গ্যারান্টি থাকবে। 10 বছরের গ্যারান্টি থাকবে। এটা কিন্তু যে গ্যারান্টি বুক দেখেন সব লেখা আছে, যে ভিতরে সব লেখা আছে, সব লেখা দেওয়া আছে ভাই। এই দেখেন এই যে 5 বছর আর 10 বছর, ইনভার্টারে 10 বছর, আর ইয়েলে আর লেগে আপনার এটা নন ইনভার্টারটা 5 বছর সব লেখা আছে কিন্তু। এমনকি যে আরএফএল এই যে বিশন লেখা আছে, দেখেন এই যে বিশন, এই যে বিশন এয়ার কুলার, এমনকি হেল্পলাইন নাম্বার, এই যে হেল্পলাইন নাম্বার কিন্তু দেওয়া আছে, সব দেওয়া আছে। ঠিক আছে,
এবং হ্যাঁ আপনি বলতে চাচ্ছেন যে আমি বাংলাদেশে যেখানেই থাকি না কেন, বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন ওই জায়গাতে ফ্রি। এবং কি আপনি দেখেন রিমোটের সাথে ব্যাটারি অ্যাক্সেসরিজ সব কিন্তু ফ্রি দিয়ে দিব আমরা, সব দেওয়া আছে। এবং কি আপনার এই যে দেখেন আপনার ইয়েটা যেটা ড্রেন পাইপ অ্যাক্সেসরিজ সব ফ্রি ভাই, সব ফ্রি, আপনি সব পেয়ে যাবেন। অনেকে কিন্তু রাইখা দেয় ভাই, এটা কিন্তু ইলেকট্রনিক বাজারে পাবেন না, কারণ এটা কিন্তু ট্রাস্টেড শপ, এটা নাম করা প্রতিষ্ঠান ইলেকট্রনিক বাজার। ইলেকট্রনিক বাজার খালি অল্প লাভে, সীমিত লাভে আপনাদের সেবা, আর লেগে আপনাদের দোয়া, আপনাদের দোয়া হলে বেশি দরকার ভাই। এদের কাছে তো একদম ছোট থেকে বড় এসি সবগুলো আছে। আমি একটু দেখাই দেন কষ্ট করে, আমি একটু আপনি একটু দেখেন তো সহকারে, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা কিন্তু 1 টনের ইনভার্টার এসি, দেখেন 1 টন ইনভার্টার। হ্যাঁ এটা কিন্তু আপনি দেখেন কি কি আছে, দেখেন অটো সুইং, আবার সুপার কুইট, অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড এবং 8410 ইকো ফ্রেন্ডলি। আচ্ছা ভাই, হ্যাঁ খুবই চমৎকার কিন্তু এসিটা, ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন দিছে, ঠিক আছে। আর আমাদের এসি গুলো কিন্তু আপনার ঘরের কোনায় কোনায় সব একদম শীতল হয়ে যাবে, একদম ঠান্ডা। হ্যাঁ আপনার ফ্লোর এবং কি ওয়াল যা আছে সব ঠান্ডা করে লাগবে ভাই। অনেকে দেখা যায় এসির ঠান্ডা বাতাসে থাকতে পারে না, মানে গ্যাসটা ভালো তো, মানে সবাই 100% ভাই আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন। আমাদের এই যে বললাম যে এটা খুব ভালো ভালো ফিচার গুলো ব্যবহার করা আছে, অনেক চমৎকার এসিটা। দেখা যায় ভাই এসি তো অনেক সাউন্ড করে ভাই, এটা তো না কোনো সাউন্ড নাই ভাই, কোনো আপনি লাগাই ইউজ করলে পরে বুঝতে পারবেন। হ্যাঁ খুবই কোয়ালিটিফুল একটা এসি। তো এটা কোম্পানি মার্কেট প্রাইস 50,400 টাকা, আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 42,800 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পাবেন, সাথে কভার পাইপ, কেবল, অ্যাঙ্গেল যাচ্ছে আপনি সবকিছু ফ্রি। এমনকি ইনস্টেলেশন যেটা আপনার বাসায় যে সেটআপটা করে দিবে এটাও কিন্তু ফ্রি, এটাও ফ্রি। 72 ঘন্টার সময় বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন অর্ডার করলে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়ার পরে কোম্পানির প্রতিনিধি আর বাসায় যে ওয়ালে সেটআপ করে চালায় দেখাই দিয়ে আসবে। মানে 42,000 টাকার মধ্যে এত কিছু দিতে, হ্যাঁ সব মানে প্রত্যেকটা কিন্তু সেটআপ একদম ফ্রি করে দিবে, এবং ডেলিভারি ফ্রি, সবকিছু অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আপনি কিছু এক্সট্রা কিনতে হবে না, সব ফ্রি। তো এরপরে আরেকটা মডেল দেখতে যাচ্ছিলাম ভাইয়া। হ্যাঁ তারপরে 1.5 টনের ভিতরে যারা নন ইনভার্টার চাচ্ছেন, নন ইনভার্টার তারা কিন্তু এসি নিতে পারেন। প্রিমিয়াম একটা ডিজাইন দিয়েছে, দেখেন ডিজাইনটা দেখেন, প্রিমিয়াম একটা ডিজাইন দেখেন। নন ইনভার্টার দেখে যে গ্যারান্টি কম সেটাও না, কিন্তু 5 বছর গ্যারান্টি থাকবে নন ইনভার্টারটা। তো এটা কিন্তু আপনার অটো সুইং, সুপার কুইট এবং অটো রিস্টার্ট, এনার্জি সেভিং, স্লিপ মোড, 8410 ইকো ফ্রেন্ডলি, খুবই চমৎকার এসিটা। দেখেন আপনারা নিতে পারবেন, আপনারা একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। তো এটা কিন্তু কোম্পানি মার্কেট প্রাইস 60,900 টাকা, আমরা হোলসেল প্রাইসে রাখতেছি মাত্র 51,700 টাকা, মাত্র 51,700 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। ওয়াও চমৎকার একটা অফার কিন্তু। হ্যাঁ সারা বাংলাদেশে আপনার কপার পাইপ ভাই কিছু রাখবো না ভাই, সব দিয়ে দেবেন ভাই, একদম ইনটেক প্রোডাক্ট দেখে আপনার টাকা দিবেন, সমস্যা নাই, ঠিক আছে। তো এটাও দেখে ফেললাম, এরপরে কোনটা দেখবো ভাই বলেন। তো এটা 51,700 টাকা এই প্রোডাক্টটা নিতে পারবেন। ইনস্টেলেশন কিন্তু ফ্রি থাকবে, হ্যাঁ ইনস্টেলেশন ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি আপনার কপার অ্যাঙ্গেল, কপার পাইপ, কেবল যা আছে সব ফ্রি ভাই, অ্যাকসেসরি সব ফ্রি। ওকে তারপর দেখাচ্ছি দেখেন 1.5 টনের ইনভার্টার যারা নিতে চাচ্ছেন 10 বছর গ্যারান্টি ভাই, 10 বছর গ্যারান্টি। দেখেন প্রিমিয়াম একটা লুক দিয়েছে, ডিজাইনটা দেখেন ভাই কত চমৎকার একটা ডিজাইন দিয়েছে। এটা কিন্তু একদম নতুন আপডেটেড ডিজাইনটা আসছে, আগে কিন্তু ছিল না। তো এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি এসিটা দেখেন আপনার ভীষণ এনার্জি সেভিং, 70% এনার্জি সেভিং করে ভাই। হ্যাঁ ডুয়াল ইনভার্টার ভাই, অটো ড্রাই ক্লিং দেখেন আপনার সবকিছু কিন্তু অনেক চমৎকার। সুপার কুল দেখেন আপনার কুলটা কিন্তু অনেক ভালো কুল করে, এই যে সুপার কুল লেখা আছে ভাই। এটা কত মিনিটের মধ্যে আপনার ঠান্ডা করবে বলেন ভাই? আপনার 10-15 মিনিটে আপনি একদম পুরো রুম ওয়াল পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে ভাই, মানুষ থাকা যাবে ওয়াল। আরে ভাই একদম সেই আপনি যদি বাড়ায় দেন সেক্ষেত্রে আপনি যদি টেম্পারেচার কমায় দেন তখন কিন্তু আপনার অনেক ভালো একটা ঠান্ডা হয়ে যাবে। যখন টেম্পারেচারটা বাড়ায় দিবেন তখন কিন্তু আছে হালকা ঠান্ডাটা থাকবে। হ্যাঁ আপনি যেরকম চাবেন ওরকম কিন্তু আপনার ঠান্ডা দিবে। হ্যাঁ অনেক একদম শীতকালের ফিল পাবেন ভাই, শীতকালের, হ্যাঁ একদম ভালো। হ্যাঁ তো এটা কোম্পানির মার্কেট প্রাইস 69,400 টাকা, আর আমরা হোলসেল প্রাইস রাখতেছি মাত্র 58,990 টাকা। 58,990 টাকা ভাই, 10,500 টাকা ডিসকাউন্ট। ওয়াও 10,500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম লুক, বাংলাদেশি একটা পপুলার ব্র্যান্ড পান, আরাফেল গ্রুপের প্রোডাক্ট, ভীষণ কোম্পানি। ওকে ঠিক আছে। আচ্ছা তারপর এই যে ধরেন আমি এসিটা কিনে ফেললাম, কেনার পরে কোন একটা প্রবলেম হলো 5 বছর বা 7 বছর পরে, বাসায় এসে কি ঠিক করে দিবে? আপনি হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, কোম্পানির প্রতিনিধি একদম হোম সার্ভিস, বাংলাদেশের যে কোনো প্রান্তে, ভাই ঢাকা না শুধু, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো এলাকায় থাকেন, আপনি ওই জায়গায় সার্ভিস পেয়ে যাবেন। আপনাদের প্রত্যেক এরিয়াতে কোনো সার্ভিসম্যান আমাদের নিয়োগ করা আছে, তারা কিন্তু দেখছে ওই কোম্পানির প্রতিনিধি আপনার কমপ্লেন দিবেন, ওই জায়গা থেকে আপনার এলাকার লোকই আপনার বাসায় সার্ভিস দিবে। আর ভাইয়া যদি আমার এটা ওয়াশ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কোনো ইয়া থাকবে? হ্যাঁ ফ্রি ওয়াশ করে দিবে, ফ্রি ওয়াশ ভাই, কোনো টাকা লাগবে না, ফ্রি সবই দিয়ে দিবে। হ্যাঁ এটা কিন্তু বাংলাদেশের পপুলার ব্র্যান্ড, আপনারা জানেন বাংলাদেশি এটা ব্র্যান্ড, আরাফেল কোম্পানি, ভীষণ হ্যাঁ খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো 58,990 টাকা কিন্তু চমৎকার এসিটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। এবার বড় এসি, যারা বড় এসি নিতে চান 2 টনের ভিতরে, যারা দেখছে বড় ফ্লোর এমনকি ড্রয়িং রুমে ইউজ করেন, অথবা মসজিদে, মাদ্রাসায়, অথবা অফিসে, আদালতে আপনারা
ইউজ করেন যারা এটা কিন্তু 2 টনের নিতে পারেন প্রিমিয়াম একটা ডিজাইন দেখেন বড় কিন্তু দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটা ডিজাইন চমৎকার একটা লুক দেওয়া আছে দেখেন ইনভার্টার টেকনোলজি খুবই চমৎকার এসি থাকবে আপনার কিন্তু এসিটা একদম রিজনেবল প্রাইস আমাদের কাছে প্রত্যেকটা জিনিস শুধু এসি না আমাদের কাছে ভীষণের যত প্রোডাক্ট আছে এই জায়গাতে একদম হোলসেল প্রাইসে আপনি নিতে পারবেন হোলসেল প্রাইসে আপনি শুধু এই যে দেখছেন টিভি টেলিভিশন আপনার রেফ্রিজারেটর ওয়াশিং মেশিন ডিপ ফ্রিজ স্পিকার ব্লেন্ডার রাইস কুকার প্রেসার কুকার হোম অ্যাপ্লায়েন্স যত যা আছে সবকিছু কিন্তু ফ্রি পেয়ে যাবেন অনায়াসে জি ওকে তো আমরা এই 2 টনের এসিটা এটা বলে দিচ্ছি এটা 2 টনের এসি কোম্পানি মার্কেট প্রাইস ৮২,৪০০ টাকা আমরা ১২,৫০০ টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র ৭০,০০০ টাকা 2 টন ৭০,০০০ টাকা ভাবা যায় না ৭০,০০০ টাকা প্রিমিয়াম ডিজাইনের ইনভার্টার টেকনোলজি ভাই ডুয়াল ইনভার্টার 10 বছর হ্যাঁ 10 বছরের গ্যারান্টি এমনকি আপনার 20 এনার্জি সেভিং এই যে অটো ক্লিন কিন্তু দেওয়া আছে সুপার কুল আপনার ঘরের যত আনাচে কানাচে যা সব ঠান্ডা করে ফেলবো কোনো জায়গা বাদ যাবে না ভাই হ্যাঁ এটা খুবই চমৎকার এসি তো এটা ৭০,০০০ টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন জি ভাই আরেকটা একটু বিষয় জানতে চাচ্ছিলাম যে এসি গুলো কত টন কত স্কয়ার ফিটের মধ্যে আমরা ইউজ করতে পারবো আপনার যদি দেখাচ্ছে 120 স্কয়ার ফিটের জায়গা রুম হয়ে থাকে সেই ক্ষেত্রে 100 যাচ্ছে অনেকে 80 স্কয়ার ফিট হয়ে যায় 100 স্কয়ার ফিট হয়ে যায় 110 থাকে 120 থাকে তো 120 পর্যন্ত কিন্তু আপনি 1 টনটা ইউজ করতে পারবেন আচ্ছা ওকে হ্যাঁ আর যারা 120 স্কয়ার ফিটের বেশি হয় তারা কিন্তু 1.5 টনটা ইউজ করতে পারেন আর যারা 200 স্কয়ার ফিটের উপরে থাকে সেক্ষেত্রে 2 টনটা ইউজ করবেন ওকে তো ভাই আরেকটা ব্যাপার একটু জানতে চাচ্ছিলাম যে চাইনিজ ব্র্যান্ড তো অনেক বের হইছে এসির মধ্যে জি মানে ভিশন আলাদা কেন মানে ভাই ভিশন তো বাংলাদেশের একটা পপুলার ব্র্যান্ড এটা প্রাণ আরপি গ্রুপ প্রোডাক্ট ওদের সার্ভিসও ভালো কোয়ালিটিও ভালো 100% কোয়ালিটি করছে খুবই চমৎকার আমরা আসলে যেহেতু বিক্রি করতেছি আমরা এখন বুঝতে পারতেছি না আসলে কোনো কমপ্লেইন নাই দাদা কোনো কমপ্লেইন নাই আসলে অসাধারণ এসিগুলা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি কিন্তু আমাদের কাছে অর্ডার করলে প্রোডাক্টটা নিয়ে ইউজ করে দেখতে পারেন আর ভাই পার্টস তো अवेलेबल সব সময় হ্যাঁ এটা তো বাই গ্যারান্টি দিয়েছে কোম্পানি গ্যারান্টি দিয়েছে বাংলাদেশি প্রোডাক্ট এটা তো বাইরের কোম্পানি না বাংলাদেশি যেহেতু ব্র্যান্ড আপনি যে কোনো সমস্যার সমাধান আপনি দ্রুত পেয়ে যাবেন ওকে তো ভাই এসি গুলো যদি আমরা নিতে চাই সেই ক্ষেত্রে কিভাবে আসতে হবে শুরু আচ্ছা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে আপনি চাইলে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারেন আমাদের ঠিকানা উত্তর আজমপুর স্ট্যান্ডে নেমে পূর্ব পাশে যে কোনো রিকশাকে বললে হবে চালাবন চৈতি গার্মেন্টস চৈতি গার্মেন্টস ঠিক উল্টো পাশে আমাদের সবটি ইলেকট্রনিক্স বাজার ইলেকট্রনিক্স আসলে কিন্তু সব ধরনের ভীষণের প্রোডাক্ট কিন্তু আপনি একদম হোলসেল প্রাইসে নিতে পারবেন এমনকি আপনার এই যে এসি গুলো যারা অর্ডার করতে চান স্ক্রিন দেওয়ার নাম্বারে আপনি চাইলে আপনার ফোন দিয়ে অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আমরা কুরিয়ার কন্ডিশন মধ্যে পাঠিয়ে দিব আর যারা ঢাকার ভিতরে থাকেন ঢাকার ভিতরে আসেন তারা কিন্তু আপনার একদম ঢাকা গাজীপুর এগুলো আমরা একদম বাসায় নিচতলা পর্যন্ত একদম বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি একদম ফ্রি থাকবে একদম বাসার নিচতলা পর্যন্ত কুরিয়ার না ডাইরেক্ট পিকআপের মধ্যে পাঠিয়ে দিব ড্রাইভার আপনার বাসার নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি দিয়ে আসবে ওকে তো মোটামুটি এগুলো আমরা নতুন কালেকশনগুলো দেখাই দিলাম যেগুলো আপকামিং আসছে আর কি তো অবশ্যই চলে আসতে পারেন ইলেকট্রনিক্স বাজারে এবং সুলভ মূল্যে এই এসি গুলা কিন্তু পারচেজ করেন তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন সবাই ভালো থাকবেন সবাইকে ধন্যবাদ